আসসালামু আলাইকুম। রুমানার রন্ধনশালায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। শ্রাবণ মাস, বর্ষাকালের মাঝামাঝি সময়। এখন বৃষ্টি আর রোদের লুকোচুরি চলছে সব সময়। বর্ষার মৌসুমে বাঙালির ঘরে ঘরে ইলিশ মাছ আর ইলিশ মাছের নানান রকম রেসিপি। তাই আজকের পর্বে আমি ইলিশ মাছের খুব মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে ইলিশের ঝোল। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 6 পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজটা খুব সহজেই সফট হয়ে যায়। নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরা বাটা। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখবো। 2 মিনিট পর মাছটা উল্টে নেব। আবার এই পাশটা 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। যেহেতু আমি ইলিশ মাছের ঝোল রান্না করব, তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এবার ঢাকনা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ আর দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর চুলা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ইলিশ মাছের ঝোল। এখন একটি সার্ভিং ডিশে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। ইলিশের অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। শীঘ্রই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।